আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 191তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন বিলকিস বেগমকে। অর্থাৎ বিলকিস বেগম এবার চোরের মতো রাতের বেলা ঘরের মধ্যে ঢুকবে, আর তাকে দেখে ফেলবে এবার জবা, এবং জবা দেখে ভাববে ও হচ্ছে প্রেমা রাতের বেলা ড্রয়িং রুমের দিকে চলে যাচ্ছে মিঠুর সাথে দেখা করবার জন্য। আর এটি ভেবে জবা চলে যাবে মিঠুর কাছে গিয়ে বলবে তাড়াতাড়ি একটা কাঁথা দিন। আর এই কথা শুনে মিঠু বলবে কেন, কাঁথা দিয়ে তুমি কি করবে? তখন জবা বলবে চোর ধরবো। আর এই কথা শুনে মিঠু বলবে কী সব বাজে বকছো? তখন জবা বলবে হ্যাঁ, প্রেমাকে দেখলাম আপনার রুমের দিকে যেতে, সুতরাং আমার মনে হচ্ছে প্রেমা আপনার সাথে দেখা করতে যাচ্ছে। আর এই কথা শুনে মিঠু বলবে কী বলছো তুমি, প্রেমা কেন আমার সাথে দেখা করতে যাবে? আসলে সেদিন যে তোমাকে প্রেমা আর আমার প্রেমের কথাটি বলেছি, এটি আমার ভুল হয়েছে। যা হয়েছে সেগুলো তো আগে হয়ে গেছে। বিয়ের পর প্রেমা আমার সাথে কোনো ভালো মন্দ কথাই বলে না। আর এই কথা শুনে জবা বলবে আপনি একদম চুপ করেন, তাড়াতাড়ি কাঁথা দিন, আমি যাচ্ছি। এই বলে জবাকে দেখা যাবে জবা মিঠুর কাছ থেকে একটি কাঁথা নিয়ে বাইরে বের হয়ে যেতে, এবং কাঁথা নিয়ে জবাকে দেখা যাবে ধীরে ধীরে হাঁটতে থাকবে, এবং হাঁটতে হাঁটতে সেই খাবার রুমে গিয়ে দেখবে যে কে যেন খাবার খাচ্ছে। আর এটিকে দেখে জবা ভাবে ও হচ্ছে প্রেমা তো আজকে কিছুই খায়নি, তো দেখা করার আগে মনে হচ্ছে খেয়ে নিচ্ছে। তো সবার কাছ থেকে দেখালো যে সে কিছুই খায়নি, আর এখানে সে চোরের মতো খাচ্ছে, দেখাচ্ছে তোমার খাওয়া। এই বলে জবাকে দেখা যাবে জবার হাতে যে কাঁথাটি ছিল সেই কাঁথাটি দৌড়ে সেই লোকটির অর্থাৎ বিলকিস বেগমের মাথার উপরে দিয়ে চেপে ধরবে, আর বিলকিস বেগম ওখানে চিৎপাক করা শুরু করে দিবে। আর ঘরের যে লোকজন রয়েছে সব একাকার হয়ে যাবে, এবং সবাই এসে দেখবে যে ওখানে জবা বিলকিস বেগমকে কাঁথা দিয়ে চেপে ধরছে, এবং জবা বলবে আজকে চোর ধরেছি। কিন্তু সবাই বলবে আচ্ছা কে চোর, একটু বের করো দেখি। এবং যখন কাঁথাটি বের করবে তখন সবাই দেখতে পারবে বিলকিস বেগমকে, আর এটি দেখে সবাই অনেক হাসাহাসি শুরু করে দেবে। এবং এক পর্যায়ে মিঠু আর মিজান সাহেবকে অনেক খুশি হতেও দেখা যাবে। আর এখানে এভাবে অপমানিত হওয়ার পর বিলকিস বেগম মনে মনে ভাববে বাড়িতে যেহেতু এসেছি এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আর এই বলে ওই ড্রয়িং রুম থেকে চলে যাবে বিলকিস বেগম। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।